হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো আমি এখন চলে এসেছি খড়গপুরের টাটা শোরুমে। তো কারণ হলো আজকে আমি একটা নতুন গাড়ি নিতে এসেছি, আর আজকে আমার গাড়ির ডেলিভারি আছে। তো টাটার গাড়ি, লেট স্যার রতন টাটার মানে কি বলবো শোরুম থেকে নিচ্ছি, এটা আমার খুব সৌভাগ্য। তো এর আগে আমার যে স্টারটা ছিল অনেক পুরানো হয়ে গেছিলো, তাই চেঞ্জ করলাম, একটু আপগ্রেড করলাম নতুন গাড়িতে। তো কী গাড়ি নিচ্ছি এখন বলছি না, কিন্তু টাটারই নিচ্ছি। তো একদম পর্দা ওঠানোর পরই দেখাবো আপনাদেরকে কী গাড়ি নিচ্ছি। তো এখন একটু ডকুমেন্টসের কাজ এসে, চলো ডকুমেন্টসটা ফিল আপ করে নিই, তারপরে নতুন গাড়ি নিচ্ছি, কী গাড়ি নিচ্ছি সেটা দেখাবো। তো আর দেরি না করে একদম লেটস স্টার্ট। তো গাড়ি কেনার কাজ কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে দেখালাম, সেলিব্রেশনও দেখালাম কেমন হয়েছে। আমাদের নতুন গাড়ির জন্য একটু কংগ্রেচুলেশন জানাবেন। তো ব্যাস, এই যে আমরা নিতে এসেছিলাম সবাই মিলে, সোনালি আর আমি। এখন গাড়িটা একটু ড্রাইভ করে যাব খাওয়া দাওয়া করতে। তো ব্যাস, এই পর্যন্ত এখানে ব্লগ শেষ করলাম। এখন গাড়ি চালানোর মজা নিব। বাই বাই, ভালো থাকবেন।